নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেল সুদেশনা ব্লগসে ওয়ান্স অ্যাগেন ওয়েলকাম। আমরা যেই জায়গাটা ফার্স্টে দেখালাম সেই জায়গাটা যাব বলে ডিসাইড করিনি। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল যে আমরা স্যাটারডে বলে ইস্তানবুল সুপার মার্কেট যাব, যেটা আমি আমার আরেকটা ব্লগে কভার করেছি। কিন্তু হাজব্যান্ড বলল যে স্যাটারডे আছে तो चलो देखते हैं कि थोड़ा सिटी घूम के उसके बाद वापस जाएंगे। तो मैंने बोला ठीक है चलो। এবার হাঁটতে হাঁটতে আমরা সিটির মধ্যে দিয়ে চলছিলাম, কিন্তু ওয়েদার ভালো ছিল, দিনটা স্যাটারডে ছিল, লোকজন ছিল না, ট্রাফিক তো ছিলই না, দেখতেই পাচ্ছ। তো হাঁটতে ভালোই লাগছিল, বলবো না যে খারাপ লাগছিল। আর ইউরোপ ইজ লাইক ইউ হ্যাভ টু ওয়াক আ লট। ওখানে পাবলিক ট্রান্সপোর্ট তুমি থাকলেও তাহলেও রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগে। অটামের ওয়েদার, চারিদিকে পাতা ঝরঝরে পড়ছে, সুন্দর লাগছিল। ওয়েদারটা খুব ভালো ছিল বলে আরও ভালো লাগছিল। এই অসলো সিটিতে বা যে কোনো ইউরোপিয়ান বড় শহরে এরকম ওপেন স্পেস, পাবলিক স্পেসেস ভালোই থাকে, যেখানে ইনহ্যাবিটেন্টসরা তাদের ফ্যামিলি টাইম ছুটির দিনে ভালো করে কাটাতে পারে। পথে এই চার্চটা পেয়েছিলাম, কিন্তু সেদিনকে তখন ওই সময়টাতে গেটস বন্ধ ছিল, তাই ঢুকিনি, না হলে একবার ট্রাই জরুর করতাম। सैटरडे है, छुट्टी का दिन है, तो सब लोग अपना अपना फैमिली टाइम स्पेंड करने के लिए बाहर निकले हुए हैं। इसलिए सिटी भी बिल्कुल खाली खाली सा है, ट्रैफिक कम है। ऐसा लग रहा है कोई है ही नहीं, इतना सुनसान, बट अच्छा भी लग रहा है क्योंकि हमें थोड़ा आदत है भीड़ भाड़ में रहने के लिए। जैसे कोविड के टाइम पे जब कर्फ्यू हो गया था तो कुछ इस तरह के माहौल थे। অলমোস্ট আধা ঘন্টা হয়ে গেছিল বা 35 মিনিটস যে আমরা হাঁটছিলাম আমাদের ট্র্যাম ধরে ওই ফাইনাল লোকেশন, যেটা আমরা ফার্স্টে ভিডিওতে দেখিয়েছিলাম, সেখানে যাওয়ার ছিল বলে। নরওয়ে আসার পর যেটা আমি একটা জিনিস খুব নোটিস করেছি, যে এখানে লোকজন প্রচণ্ড হেলথ কনসিয়াস। সেটা ওদের ফুডিং হ্যাবিটস বলো বা এক্সারসাইজ বলো, থ্রু আউট দ্য সিজন, লাইক 12 মান্থস ওরা সবসময় রানিং করছে, জগিং করছে, হাইকিং, আউটডোর অনেক বেশি পছন্দ করে নরওয়েজিয়ানসরা। ফাইনালি লোকেশনে পৌঁছে গেছি, আর জায়গাটা কোথায় সেটা জানার জন্য ভিডিওটা একদম एंड तक देखना पड़ेगा।
আমাদের এখান থেকে ট্র্যামে করে যাওয়ার কথা ছিল অসলো সেন্ট্রাল স্টেশন, কিন্তু অনেক লম্বা ওয়েট করার পরও আমাদের ট্র্যাম যে নাম্বার যেটা আমাদের দরকার ছিল যাওয়ার জন্য সেটা আসে না। তো আমরা তারপরে বাসে করে অসলো সেন্ট্রাল স্টেশন যাই। এখানে একটা গল্প বলি। আমরা যেদিনকে ফার্স্ট অসলো আসি সেদিনকে আমাদের এক বাংলাদেশি ভদ্রলোকের সাথে দেখা হয়। তো উনি নিজের থেকেই আমাদের সাথে আলাপ পরিচয় করেন। উনি 40 বছর ধরে অসলোতে রয়েছেন। তো উনি এই রাইট সাইডে এই যে ক্যাফেটা আছে সেখান থেকে আমার ছেলেকে আর আমাদেরকে ফার্স্ট একদম গরম গরম সিনেমান বানস খাইয়েছিলেন। তাই অসলো নরওয়েতে এসে প্রথম দিন বাংলায় কথা বলতে পারা এবং একজন বাংলাদেশি মানুষ তিনি আমাদেরকে আতিথেয়তা করলেন, এটা আমাদের কাছে একটা ভীষণ ভালো মেমোরি অফ আওয়ার ফার্স্ট ডে ইন অসলো।